ব্লগ 3 হতে যাচ্ছে খৈয়াছড়া জন্না। এত কষ্ট করে ভিডিও বানাই, সাবস্ক্রাইব হয় না। গাইস ফাইনালি আমরা চলে আসলাম খৈয়াছড়া জন্না। ওয়েলকাম টু দ্য খৈয়াছড়া জন্না। Hey guys, Assalamualaikum. Sayem from Sayem Official. Welcome to my YouTube channel. Guys, নাফিত্তাসুরি জর্না ব্লগ করার পর আমার কোনো নতুন ভিডিও আপলোড হয়নি। সো আজকে ব্লগ 3 হতে যাচ্ছে খৈয়াছড়া জন্না। গাইস আমি মুহূর্তে আছি খৈয়াছড়া জন্না রোডের মধ্যে। তো এখান থেকে আমরা একটা গাড়ি নিব রিজার্ভ। তো রিজার্ভ নিলে আপনার 100 টাকা দিয়ে চলে যেতে পারবেন। আর যদি আপনারা প্রতি একজন হিসেবে যান তাহলে 20 টাকা করে নেবে। গাইস এখন রেল লাইন অতিক্রম করলাম। তো এখান থেকে রেল লাইন থেকে আপনারা দেখতে পেলেন কয়েকটা সিনেমাটিক শট নিলাম। তো এখান থেকে আরো আমরা যাব। তো ম্যাক্সিমাম 2 থেকে 3 ঘন্টা লাগবে। তো জানি না এটা কি সত্যি নাকি, তো তারপরে হাঁটলে দেখা যাবে। তো আমার সাথে আজকে আমার ছোট ভাই একটা আছে, তো তন্ময়। আসসালামু আলাইকুম গাইস। তো তন্ময়, তোমার কিছু বলার আছে এখানে? এত কষ্ট করে ভিডিও বানাই, সাবস্ক্রাইব হয় না। সাবস্ক্রাইব অবশ্যই হবে। তো এটা আমার 3য় ব্লগ চলেছে, কি করবা, সাবস্ক্রাইব তো ওনারা করবে অবশ্যই, ভিডিও ভালো লাগলে অবশ্যই করবে। তো গাইস তো চলে যাওয়া যাক। আমার কাছে তুমি মানে গাইস অবশেষে আমরা পাহাড়ের কাছাকাছি চলে আসলাম। তো দেখতে পাচ্ছেন গাইস অলরেডি আমরা যেতে যেতে পাহাড়ের কাছে চলে আসলাম। তো এখানে একটা রেস্টুরেন্ট দেখতে পেলাম। তো দেখতে পাচ্ছেন, তো আপনারা যারা আসবেন তারা এই রেস্টুরেন্টের মধ্যে খেতে পারবেন। তো তাদের কাছ থেকে কিছু জানবো। গাইস দোকানদার থেকে কিছু জানবো। আসসালামু আলাইকুম ভাইয়া, এই যে আমার মায়ের দো হোটেল, যদি আসেন আসার পথে খাবার খাইলে অর্ডার করে দিতে পারবেন, ব্যাগ জুতা রাখি যেতে পারবেন। আর এগুলা কি প্যাকেজ সিস্টেম সবগুলা? জি জি। ও আচ্ছা, তো এখানে আসলে আপনারা অবশ্যই এই রেস্টুরেন্টের মধ্যে অর্ডার দিতে পারেন। অনেক সুন্দর জায়গা দেখতে। গাইস একটা সুন্দর জিনিস কি জানেন,
এখানে একটা মসজিদ আছে, আপনারা যারা মনে করেন নামাজ পড়বেন তারা অবশ্যই নামাজ পড়তে পারেন। কাঁঠাল বাগান জামে মসজিদ, তো দেখতে পাচ্ছেন। ওকে, গ্যাস ফাইনালি আমরা প্রথম ঝর্ণা চলে আসলাম অলরেডি, দেখতে পাচ্ছেন। তো ওইখান থেকে আমরা কিছু করে দেবো। গ্যাস অলরেডি প্রথম ঝর্ণা ভ্রমণ করা হয়ে গেছে। তো আশা করি আপনারা দেখতে পাচ্ছেন, কথাগুলো বোঝা যাচ্ছিল না ওই কারণে। গাইস ফাইনালি আমরা চলে আসলাম খৈয়াছড়ার জন্য। তো আপনাদেরকে দেখানোর বাকি দেখেন 1 2 3 ওয়েলকাম টু দ্য খৈয়াছড়ার জন্য। তো দেখেন ফাইনালি চলে আসলাম, দেখতে পাচ্ছেন। গাইস কি বলো, অনেক সুন্দর জায়গাটা। তো ওইখানে কথাগুলো বুঝতে যাচ্ছে না, তারপরেও আমি বোঝানোর চেষ্টা করতেছি। গাইস উপরের দিকে যাচ্ছি এখন আমরা, দেখতে পাচ্ছি। গাইস এখন আমরা দ্বিতীয় ঝর্ণার দিকে যাচ্ছি। তো এখান থেকে কিছু সিনেম্যাটিক শট নিব, তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো দেখতে থাকেন। Guys,
এখন তৃতীয় ঝর্ণার দিকে যাচ্ছি, খৈয়াছড়া। তো আপনারা দেখছেন অনেক কষ্ট করলাম। তো খুব সুন্দর জায়গা, খুব সুন্দর জায়গা, কি বলবো, এক কথা অসাধারণ। আচ্ছা, নামার সময় নিবো আর কি। অসাধারণ একটা জায়গা, খৈয়াছড়ার ঝর্ণার মতো আর ঝর্ণাই হয় না। আপনারা দেখেন, নাইস। কি বলবো এই ঝর্ণা, আমি প্রথম থেকে আস্তে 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 3টে ঝর্ণা দেখালাম আপনাদেরকে, আরো ঝর্ণা অনেক আছে। তো কি বলবো, মানে ওইখানে কথা একেবারে বোঝা যাচ্ছিল না পানির স্রোতের কারণে। আর আজকে টানা 3-4 দিন বৃষ্টি হয়েছে, ওই কারণে বৃষ্টির কারণে পানিগুলা অতিরিক্ত বাড়ছে। তো আমাদের আসতে অনেক কষ্ট হয়েছে, তারপরে আসার সম্ভব হয়েছে। তো নেক্সট এটার মধ্যে যাব। তো চলুন। গাইস, অনেক কষ্ট হচ্ছে নামতে। তো দেখতে পাচ্ছেন ফাইনালি অনেক তৃতীয় ঝর্ণা অলরেডি বমন হয়ে গেছে। এতে অনেক কষ্ট হচ্ছে, দেখতে পাচ্ছেন ভাই, অনেক ভাই বাধা হচ্ছে। তো ওদের সাথেও দুষ্টামি করলাম। তো